নিজের বউয়ের বিয়েটা ঠেকাতে পারলে না? হ্যাঁ, তোমার নাকের ডগায় ওই বিশুটা তোমার বউকে বিয়ে করে ফেলছে। তুমি তুমি আমার নাকের ডগার সামনে পেন্ডুলামের মতো ঘুরছো। যাও, এই যাও যাও, নিজের বউয়ের বিয়ের আসরে যাও, ভোজ খাওকে যাও। কাল রাত্রির বেলা কোনো বিয়ের যজ্ঞের আগুন জ্বলবে না। কাল রাত্রিবেলা চিতার আগুন। ফুলির সব হিসেব মিকেশ আমি মিটিয়ে দেব। আচ্ছা, আমার কথা বাদ দিন। এই যে বিশু পাল আপনার নাকের ডগা দিয়ে বেরিয়ে গেল, আপনি কিছু করলেন না? কোনো হিসেব বুঝলেন না ওনার? সব হিসেব বুঝবো আমি। কাল বিয়ের আসরে সব হিসেব হবে, সব হিসেবের শোধবোধ হয়ে যাবে সব। কিন্তু সেখানে তো ঐশানী ঘোষ থাকবে, মহা মুশকিল হবে আবার। না না না, অন্য প্ল্যান করতে হবে আমাদের। অন্য প্ল্যান না? অন্য প্ল্যান, অন্য প্ল্যান, অন্য প্ল্যান। এই তুমি তোমার বউকে ওই পশ্চিমের কুয়োর পাড়ে নিয়ে আসতে পারো? আপনার ময়দা মাখা হলো? হ্যাঁ, লুচি ভাজতে হবে তো, সবাই জল খাবার করবে। এই দিবাকর, হ্যাঁ তোর এখনো সাজানো শেষ হলো না? আরে আরে হয়ে যাবে মেজদা, হয়ে যাবে। এই তাড়াতাড়ি করো, কি করছো? আসুন আসুন, জল খাবার খাবেন কিন্তু, আসুন। সোনা, কি মিষ্টি লাগছে দেখতে দুজনকে। যাও ওদিকে খেলো। কি মিষ্টি লাগছে আমার বোনটাকে। ওই যে দুর্বা কাকি ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ নিয়ে চলে এসেছে। আর এই শাড়িটা আজকে ফুলি পরবে, আমার বর এটা বুনেছিল। ও মা, কি সুন্দর শাড়িটা গো। সত্যি ফুলি, তোর কপাল বটে। এখন কি ভালো ভালো সব শাড়ি পরবি বল তুই। শোন না ফুলি, তোদের থেকে শাড়ি নিয়ে কিন্তু আমি ব্যবসা করব। তোর যার ভাসুরের সাথে কিন্তু আমার কথা হয়ে গেছে, কেমন? ম্যাডাম স্যার, আমি কিন্তু স্নানের জল এনে রেখেছি। চলো চলো, এবার তাহলে গায়ে হলুদটা সেরে ফেলি।